নমস্কার বন্ধুরা, আমি ডক্টর পি ব্যানার্জি আবার একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও শেয়ার করেছেন, লাইক দিয়েছেন, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার উল্লেখ করা ওই বায়োকেমিক ট্যাবলেটটা খেয়ে অনেকেই হয়তো ভালো আছেন, কদিন বাদে আরও অনেক লোক ভালো থাকবেন এই আমি বিশ্বাস রাখি, কারণ আমি আমার পেশেন্টদের ওই ওষুধটা দিচ্ছি আরও অন্যান্য ওষুধের সাথে। বায়োকেমিক চিকিৎসার ক্ষেত্রে আমি যেটা করছি, বিভিন্ন পেশেন্টের বিভিন্ন রকম সিমটম থাকছে, তাই আমি সেই সিমটমগুলোকে দূর করার চেষ্টা করছি। অর্থাৎ যে সমস্যা যার থাকছে তাকে সেরকম ওষুধ দিচ্ছি, ফলে সহজেই ভালো হয়ে যাচ্ছেন। আমার মায়ের কিভাবে সুস্থ মাকে করে তুললাম, কি কি ওষুধ খাওয়ালাম, সেগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করব। কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওতে যে বায়োকেমিক ওষুধের কথা উল্লেখ করেছি, আপনারা প্লিজ ওটা সঙ্গে রাখুন এবং খান, দেখবেন আপনারা খুব ভালো থাকবেন। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি আবার একটা ভিডিও নিয়ে আসব, যে ভিডিওটা আপনাদের খুব কাজে দেবে। আমার ভিডিওটা সাধারণ মানুষের জন্য, যাদের কথায় কথায় ডাক্তার দেখানো সম্ভব হয় না, চিকিৎসার বিশাল খরচ বহন করা সম্ভব হয় না, আমার ভিডিও তাদের জন্য। তাই আমার ভিডিওতে সবসময় কম খরচে কিভাবে ভালো চিকিৎসা পাওয়া যায় তার উল্লেখ থাকে। আমি এই কফ সিরাপটার কথা আপনাদের বলবো, হোমিও কফ সিরাপ, দাম মাত্র 16 টাকা। এই কফ সিরাপের মধ্যে একটা ড্রপার থাকে, এই ড্রপার দিয়ে 1 ড্রপার তুলে নেবেন ভেতর থেকে, তুলে হাফ কাপ উষ্ণ গরম জলে সেই ওষুধটুকু দেবেন, দিয়ে খাবেন। খেয়ে আধ ঘন্টা 20 মিনিটের মধ্যে কিচ্ছু খাবেন না, জল তো খাবেনই না, কোনো ঠান্ডাও খাবেন না। এটা খালি পেটেও খেতে পারেন, আবার খাওয়ার 15-20 মিনিট বাদেও খেতে পারেন, দিনে 2বার থেকে 3বার। খুব বাড়াবাড়ি যাদের হয়েছে তারা গলায় একটু রং নিয়ে নিতে পারেন, দিয়ে দিতে, অর্থাৎ 1 ড্রপার তুলে গলায় ঢেলে দিলেন। এটা খান, খুব উপকার পাবেন। এছাড়া আমি আমার পেশেন্টদের এই তুলসী একটা ওষুধ দিই, 5 রকমের তুলসী দিয়ে তৈরি। এরকম আপনারা আপনার নিকটবর্তী দোকানে যদি পান খুব ভালো, যদি না পান তাহলে আপনারা তুলসী পাতাও চিবিয়ে খেতে পারেন 8-10টা। তুলসী ভীষণ উপকারী। এছাড়া যাদের খুব কাশি রয়েছে তারা একটু ছোট্ট যষ্টি মধুর টুকরো নিয়ে মুখে ফেলে রাখতে পারেন, যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন, দামও খুব একটা বেশি নয়, সেক্ষেত্রে কাশি অনেকটা কম থাকবে। আর যেটা আমি বলবো, নিজেদের ইমিউনিটি বাড়ান, সুস্থ থাকুন, পরিশ্রম করুন, তাহলে খুব ভালো থাকবে। লাংস যার যত ভালো থাকবে, রেসপিরেটরি সিস্টেম তত বেশি ভালো থাকবে এবং সহজে ঠান্ডা বা করোনা ভাইরাস বা অন্য কোনো ভাইরাস আপনাদের আক্রমণ করতে পারবে না। আর যে ওষুধটা আমি খেতে বলবো কাফ অ্যান্ড কোল্ডের, বায়ো কম্বিনেশন 6 আপনারা খাবেন। এটাও খুব ভালো, এটাও আমি পেশেন্টদের দিই। ঠান্ডা লাগলে এটা খুব এফেক্টিভ, খুব কাজে দেয়, এটা আপনারা খাবেন। আর একটু গার্গেল করবেন, উষ্ণ গরম জল দিয়ে গার্গেল করবেন, একটু নুনও দিতে পারেন, তাহলে গলাটা অনেক ভালো থাকবে। আর মাথা যদি খুব ভার থাকে তখন সেক্ষেত্রে আপনারা নাক দিয়ে ভেপারটা টানবেন, এরকম করে টানবেন, আর মুখ দিয়ে ফু দিয়ে ছাড়বেন, নিলেন, ফু দিয়ে ছাড়লেন। এটা আমি বারবার আমার সব ভিডিওতে বলছি যে এটা কিন্তু করবেন, এটা কিন্তু খুব এফেক্টিভ, আমাদের লাংস খুব ভালো থাকে। আপনারা এই পরামর্শগুলো মেনে চলুন এবং দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে আমি অনেক ভালো ভালো ভিডিও করতে উৎসাহিত হব এবং যে ভিডিওগুলো আপনাদের কাজে লাগবেই লাগবে। আমি জ্বর বা অন্যান্য আরও সমস্যা নিয়ে আরও ভিডিও করব। আমি মনে করি এই পেশেন্টদের লক্ষণ অনুযায়ী এই ওষুধগুলো খেলে তারা সহজেই সুস্থ থাকবেন। তাই করোনা হয়েছে এই নিয়ে একদম প্যানিক করবেন না। আমি আবার একটা ভিডিও আনবো, মাকে কিভাবে আমি সুস্থ করে তুললাম, কোন কোন ওষুধ দিয়ে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার এই ভিডিও অনেক অনেক শেয়ার করুন, যাতে লোকে এই ওষুধগুলোর কথা জানতে পারে এবং কিনতে পারে এবং খেতে পারে। আমি আমার লাস্ট ভিডিওতে একটি বায়োকেমিক ট্যাবলেটের কথা বলেছি, যেটা খেলে আপনার করোনা থেকে অনেকটা সেফ থাকবেন, বা করোনায় আক্রান্ত হলেও তারা খুব সহজেই সুস্থ হয়ে উঠবেন। আপনারা সেটাও খান, সেটারও নিয়ম আমি বলেছি। আপনারা দেখুন আমার ভিডিও এবং আমার সঙ্গে থাকুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।